হে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে সেট মেনু পর্বের লাস্ট পার্ট, চাইনিজ রেস্টুরেন্ট স্টাইল চিকেন ফ্রাইয়ের রেসিপি। আশা করছি আপনাদের আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি এবং রেগুলার কাটে কেটে নিয়েছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 টেবিলস্পুন আদা রসুনের পেস্ট, দিচ্ছি 1 টিস্পুন মরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ টিস্পুন জিরার গুঁড়ো, দিচ্ছি স্বাদমতো লবণ, দিচ্ছি 1 টিস্পুন গোলমরিচের গুঁড়ো, দিচ্ছি 2 টেবিলস্পুন লাইট সয়া সস। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নেব। একটি ঢাকনা দিয়ে ঢেকে 2 ঘন্টার জন্য ম্যারিনেট করে নেব। 2 ঘন্টা পর ঢাকনাটা খুলে নিলাম। দেখতেই পাচ্ছেন চিকেন থেকে অনেকটা পানি বের হয়েছে। এখন আবারও একটু মিশিয়ে নিচ্ছি। একটি ডিমের অর্ধেক দিয়ে দিচ্ছি, তারপর একটু মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি 2 টেবিলস্পুন কর্নফ্লাওয়ার, তারপর দিচ্ছি 2 টেবিলস্পুন বেসন। আবারও সবকিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। চুলায় মিডিয়াম হিটে প্যানে অনেকটা অয়েল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে চিকেন পিস দিয়ে দিচ্ছি। চিকেন পিসগুলোকে 10 থেকে 12 মিনিট চুলার মিডিয়াম হিটে ভালো করে ভেজে নেব। 10 থেকে 12 মিনিট পর চিকেনগুলোকে উঠিয়ে ফেলব। এই তো হয়ে গেল চাইনিজ রেস্টুরেন্ট স্টাইল পারফেক্ট চিকেন ফ্রাই। দেখলেনই তো কতটা ইজি এই চিকেন ফ্রাইগুলো বাসায় তৈরি করা। আশা করছি আপনাদের আমার সেট মেনু পর্বের সবগুলো ভিডিও ভালো লেগেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।